নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্ষাকালীন সেরা 30 রকমের ফুল গাছ, যে ফুল গাছগুলি থেকে আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছগুলিকে আপনারা আপনাদের ছাদ বাগানে কিভাবে পরিচর্যা করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। তো সবার প্রথমেই যে ফুল গাছটি দিয়ে শুরু করছি, এই ফুল গাছটির নাম হলো দুপুরমণি। খুব সুন্দর লাল কালারে এই গাছের ফুলগুলি ফুটে থাকে। এই বর্ষার টাইমে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। বীজ থেকে এই গাছগুলিকে আপনারা খুব সহজেই গ্রো করতে পারবেন। তো এই গাছ আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। গাছের পরিচর্যা খুব কম করতে হয়। এই ফুল গাছটির নাম হলো রুয়েলিয়া। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে, খুব কম পরিচর্যা লাগে। গাছগুলিকে আপনারা খুব সহজেই আপনাদের ছাদ বাগানে টবে বসাতে পারবেন। বীজ থেকে এই গাছগুলির চারা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো এই গাছ আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো হাঁসমোহানা। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। গুচ্ছ আকারে এই ফুলগুলি ফুটে থাকে আর গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুটে থাকে। এই গাছের ফুলগুলি খুব সুন্দর সুগন্ধিযুক্ত হয়ে থাকে। খুব কম পরিচর্যা করতে হয় গাছগুলিকে। আপনারা এই গাছ আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো নাকচম্পা। বন্ধুরা, এই ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছগুলিকে আপনারা ডাল কাটিং করে খুব সহজে গ্রো করতে পারবেন। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। তো এই গাছ আপনারা আপনাদের বাগানে এই টাইমে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো কাঞ্চন ফুল। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। বীজ থেকে এই গাছগুলিকে আপনারা খুব সহজেই গ্রো করতে পারবেন। এই গাছেরও পরিচর্যা খুব কম করতে হয়। তো আপনারা এই বর্ষার টাইমে এই গাছ আপনাদের বাগানে অবশ্যই গ্রো করবেন। এই ফুল গাছটির নাম হলো র্যান লিলি। এই ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। একসাথে গাছগুলিতে যখন প্রচুর পরিমাণে ফুল ফুটবে দেখতে খুব সুন্দর লাগে। তো এই ফুল গাছ আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো অ্যালামন্ডা বা অলকনন্দা। এই বর্ষার টাইমে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে। ডাল কাটিং থেকে এই গাছগুলিকে আপনারা খুব সহজেই গ্রো করতে পারবেন। এই গাছ আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই লাগাবেন। গাছের খুব কম পরিচর্যা লাগে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গাছের পরিচর্যা সম্পর্কে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এই ফুল গাছটির নাম হলো কলকে। এই বর্ষার টাইমে এই গাছগুলি থেকেও আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলের 2-3 রকম কালার হয়ে থাকে। খুব সহজে এই গাছগুলিকে আপনারা ছাদ বাগানে টবে লাগাতে পারবেন। বীজ থেকে এই গাছগুলি চারা খুব সহজে তৈরি করা যায়। এই ফুল গাছটির নাম হলো সন্ধ্যা মালতী। এই ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে। বীজ থেকে খুব সহজেই এই গাছগুলিকে গ্রো করা যায়। এই গাছেরও পরিচর্যা খুব কম করতে হয়। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই ফুল গাছটির নাম হলো নয়নতারা। বন্ধুরা, আপনারা সকলেই জানেন সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই নয়নতারা ফুল গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। নয়নতারা ফুল গাছের ফুলের নানান কালার হয়ে থাকে। দেশি বা হাইব্রিড যে কোনো ভ্যারাইটিরই ফুল গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। বীজ থেকে এই গাছগুলিকে খুব সহজেই গ্রো করা যায়। হাইব্রিড ভ্যারাইটির নয়নতারা ফুল গাছগুলিকে যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে অতিরিক্ত বৃষ্টি থেকে একটু শেডযুক্ত জায়গাতে রেখে দেবেন, তা না হলে খুব তাড়াতাড়ি এই গাছগুলি নষ্ট হয়ে যায়। হাইব্রিড নয়নতারা ফুল গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে। নার্সারিতে এই গাছের চারা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই গাছও আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই নয়নতারা ফুল গাছের পরিচর্যা সম্পর্কে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এই ফুল গাছটিকেও আপনারা সকলেই চেনেন। এই ফুল গাছটির নাম হলো জবা ফুল। আর সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই জবা গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। জবা গাছের ফুলের নানান কালার হয়ে থাকে, নানান ভ্যারাইটির এই গাছ হয়ে থাকে। নার্সারিতে আপনারা খুব সহজে দেশি এবং হাইব্রিড যে কোনো ধরনেরই চারা পেয়ে যাবেন। এই জবা গাছেরও ডাল কাটিং থেকে খুব সহজে এই বর্ষার টাইমে আপনারা চারা তৈরি করতে পারবেন। তো এই গাছ আপনারা আপনাদের বাগানে এই টাইমে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো চন্দ্রপ্রভা। এই বর্ষার টাইমে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। গুচ্ছ আকারে এই গাছের ফুলগুলি ফুটে থাকে আর এই গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে।
এই গাছগুলিতে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে গাছগুলিতে ফুল ফুটে থাকে। গাছের খুব কম পরিচর্যা করতে হয়। এই বর্ষার টাইমে আপনারা এই গাছের ডাল থেকেও কিন্তু খুব সহজে চারা তৈরি করতে পারবেন। তো এই গাছ আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটিকেও আপনারা সকলেই চেনেন। এই ফুল গাছটির নাম হলো করবী। আর এই করবী ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। করবী ফুল গাছেরও নানান ফুলের কালার হয়ে থাকে। করবী গাছের ফুলগুলি সাধারণত দুরকম টাইপের হয়ে থাকে। একরকম হলো সিঙ্গেল পাপড়ি আর একরকম হলো ডবল পাপড়ি। খুব সহজেই এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। খুব কম পরিচর্যা করতে হয় এই গাছগুলিকে। আর সম্পূর্ণ গ্রীষ্মকালে এবং বর্ষাকালে এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই বর্ষার টাইমে এই গাছের ডাল থেকে আপনারা খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এই ফুল গাছটির নাম হলো মাধবীলতা। আর এই মাধবীলতা ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। গুচ্ছ আকারে এই গাছের ফুলগুলি ফুটে থাকে। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গাছগুলি একটু লতানো টাইপের হয়ে থাকে। ডাল কাটিং থেকেও খুব সহজে এই গাছগুলিকে গ্রো করতে পারবেন। গাছের মধ্যে গুচ্ছ আকারে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে এবং ফুলের খুব সুন্দর সুগন্ধ হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই গাছ আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো রঙ্গন। আর এই রঙ্গন ফুল গাছ থেকে আপনারা কম বেশি সারা বছরই ফুল পাবেন। রঙ্গন ফুল গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে। গুচ্ছ আকারে এই ফুলগুলি ফুটে থাকে এবং প্রচুর পরিমাণে ফুটে থাকে। এই গাছেরও পরিচর্যা খুব কম করতে হয়। মাসে একবার সার দিলেই আপনারা গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। খুব সহজেই এই গাছ আপনারা আপনাদের বাগানে লাগাতে পারবেন। দেশি হাইব্রিড নানান ভ্যারাইটির এই গাছের চারাগুলি হয়ে থাকে। এই ফুল গাছটির নাম হলো বেগুনি টগর। এই টাইমে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। নার্সারিতে এই গাছের চারা খুব সহজেই পেয়ে যাবেন। গাছের মধ্যে ফুলগুলি প্রচুর পরিমাণে ফুটে থাকে এবং গাছের পরিচর্যা খুব কম করতে হয়। বন্ধুরা, এই গাছগুলিকে আপনারা খুব ছোট ছোট পটে খুব সহজেই গ্রো করতে পারবেন। তো এই গাছ আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুলটিকেও আপনারা সকলেই চেনেন। গ্রীষ্মকালীন খুব কমন একটি ফুল গাছ। এই ফুলটির নাম হলো টগর ফুল। এই টগর ফুল গাছগুলি থেকেও আপনারা সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। টগর ফুল গাছেরও পরিচর্যা খুব কম করতে হয়। ডাল কাটিং থেকে এই গাছগুলিকে আপনারা খুব সহজেই গ্রো করতে পারবেন। এই গাছেরও ফুলগুলি সাধারণত দুরকম টাইপের হয়। একরকম হলো সিঙ্গেল পাপড়ি আর একরকম হলো ডবল পাপড়ি। এই ফুলটিকেও আপনারা সকলেই চেনেন। গ্রীষ্মকালীন খুব কমন একটি ফুল গাছ। এই ফুল গাছটির নাম হলো বেলি ফুল গাছ। এই গাছে ফুলের খুব সুন্দর সুগন্ধযুক্ত হয়ে থাকে। এই সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। ডাল কাটিং থেকেও এই গাছগুলিকে আপনারা খুব সহজেই গ্রো করতে পারবেন। এই ফুল গাছটির নাম হলো পর্তুলেকা। এই পর্তুলেকা ফুল গাছের পরিচর্যা খুব কম করতে হয় এবং ফুলের নানান কালার হয়ে থাকে। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই ফুল গাছও আপনারা আপনাদের বাগানে খুব সহজেই লাগাতে পারবেন। খুব ছোট ছোট কাটিংও খুব সহজে লেগে যায়। নার্সারিতে আপনারা এই ফুলের নানান ভ্যারাইটির কালারের চারা পেয়ে যাবেন। এই ফুল গাছটির নাম হলো ব্লিডিং হার্ট। এই ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। খুব সুন্দর এই গাছের ফুলগুলি দেখতে হয় এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুটে থাকে। এই গাছেরও পরিচর্যা খুব কম করতে হয়। এই গাছ আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো স্থলপদ্ম। আর এই গাছগুলি থেকেও আপনারা এই টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছও আপনারা আপনাদের বাগানে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটিকেও আপনারা সকলেই চেনেন। এটি হলো রজনীগন্ধা ফুল গাছ। এই গাছের ফুলগুলি খুব সুন্দর সুগন্ধিযুক্ত হয়ে থাকে। বন্ধুরা, এই গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো এই গাছও আপনারা আপনাদের বাগানে খুব সহজেই লাগাতে পারেন। এই ফুল গাছটির নাম হলো ল্যান্টেনা। এই গাছের নানান ফুলের কালার হয়ে থাকে। ছোট ছোট গুচ্ছ আকারে এই গাছের ফুলগুলি ফুটে থাকে। খুব সুন্দর লাগে যখন গাছের মধ্যে একসাথে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গাছের চারা আপনারা নার্সারিতে খুব সহজেই পেয়ে যাবেন। এই গাছও আপনারা আপনাদের বাগানে খুব সহজেই লাগাতে পারবেন। এই গাছেরও পরিচর্যা খুব কম করতে হয়। এই ফুল গাছটির নাম হলো হাজারবেলি। এই গাছগুলি থেকেও আপনারা সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলের খুব সুন্দর সুগন্ধ হয়ে থাকে। এই গাছগুলিকে আপনারা খুব সহজেই লাগাতে পারবেন। গুচ্ছ আকারে এই গাছের ফুলগুলি ফুটে থাকে আর গাছের মধ্যে অনেক দিন পর্যন্ত ফুটে থাকে। এই গাছের পরিচর্যা খুব কম করতে হয়। বীজ থেকে এই গাছগুলিকে আপনারা খুব সহজেই গ্রো করতে পারবেন। তো বন্ধুরা, এই গাছও আপনারা আপনাদের বাগানে খুব সহজেই লাগাতে পারেন। এই ফুল গাছটির নাম হলো কামিনী। আর এই কামিনী ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন।
কামিনী ফুল গাছের ফুলগুলি খুব সুন্দর সুগন্ধিযুক্ত হয়ে থাকে। এই গাছের পরিচর্যা খুব কম করতে হয়। ডাল কাটিং থেকেও খুব সহজে এই গাছগুলিকে আপনারা বসাতে পারবেন। ছোট ছোট ডালও খুব সহজে লেগে যায়। তো এই গাছ আপনারা আপনাদের বাগানে এই বর্ষার টাইমে অবশ্যই লাগাবেন। এই ফুল গাছটির নাম হলো ফুরুস ফুল, আর এই ফুল গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে। সম্পূর্ণ গ্রীষ্মকাল এবং বর্ষাকালে এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও চারা আপনারা নার্সারিতে খুব সহজে পেয়ে যাবেন। ডাল কাটিং থেকেও খুব সহজে এই গাছগুলি বসানো যায়, খুব কম পরিচর্যা লাগে। তো আপনারা এই গাছ কিন্তু আপনাদের বাগানে অবশ্যই বসাবেন। এই ফুল গাছটির নাম হলো দোলন চাপা, আর এই ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছও আপনারা আপনাদের বাগানে খুব সহজেই লাগাতে পারেন। এই ফুল গাছটির নাম হলো দোপাটি। এই দোপাটি ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গাছেরও ফুলের নানান কালার হয়ে থাকে। এই গাছের ফুলগুলি সাধারণত দুরকম টাইপের হয়ে থাকে, একরকম সিঙ্গেল পাপড়ি আর একরকম ডবল পাপড়ি। এই গাছগুলিকে আপনারা বীজ থেকে খুব সহজেই গ্রো করতে পারবেন। এই ফুল গাছটির নাম হলো গোলাপি টগর। এই ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। খুব সহজে এই গাছের চারা আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। ডাল কাটিং থেকেও এই গাছের চারা খুব সহজে তৈরি করা যায়। এই ফুল গাছটির নাম হলো কাটা মুকুট, আর এই কাটা মুকুট ফুল গাছগুলি থেকেও আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। কম বেশি সারা বছরই এই গাছের ফুলগুলি ফুটে থাকে। ডাল কাটিং থেকেও খুব সহজে এই গাছের চারা তৈরি করা যায় এবং এই গাছের ফুলের নানান কালার হয়ে থাকে। খুব কম পরিচর্যা লাগে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। তো বন্ধুরা, এই যে ফুল গাছগুলির নাম আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই গাছগুলি থেকে আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং এই গাছের পরিচর্যা খুব কম করতে হয়। এই গাছগুলি আপনারা আপনাদের ছাদ বাগানে টবে খুব সহজেই গ্রো করতে পারবেন। এছাড়া এখনও অনেক এমন ফুল গাছ আছে যেই ফুল গাছগুলি থেকে আপনারা এই বর্ষার টাইমে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই সব ফুল গাছগুলির চারা আপনারা নার্সারিতে খুব সহজেই পেয়ে যাবেন। খুব সহজে এই গাছগুলিকে আপনারা আপনাদের বাগানে লাগাতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।